জন্মে তারা কি ছিল, মানে মানুষের মতো ছিল, তারা মানুষ ছিল, পূর্বজন্মে তারা মানুষ ছিল, কিন্তু মৃত্যুর পরে তারা সেলফ বা স্পিরিটে পরিণত হয়েছে। ঠিক আছে, এগুলোকে বলা হয় এয়ারি স্পিরিট বা বাতাসে অদৃশ্যভাবে থাকে। ঠিক আছে, তো এগুলো আচ্ছা আমি স্পিরিট এখানে ঠিক সেইভাবে আত্মার, হ্যাঁ ঠিক আছে, ধরতে গেলে আত্মা, প্রেতাত্মা না না, হ্যাঁ এগুলো ভালো আত্মা, কারণ ওরা কি করছে যে বেলিন্ডাকে সবসময় সহায়তা করছে, বেলিন্ডার যাতে কোনো বিপদ আপদ না হয় এ কারণে সব সময় তারা পাহারা দেয়, বেলিন্ডা যাতে কোনো বিপদে না পড়ে। এখানে গড এবং গডেসের যেমন পজিটিভ সাইড বলা হয়, ঠিক সেভাবেই সিল্ক বা স্পিরিটকে ব্যঙ্গাত্মকভাবে মানে তার পজিটিভনেস শো করেছে, কিন্তু কিভাবে, সিল বা স্পিরিট দিয়ে। এগুলো কোনো প্রেতাত্মা না, এগুলো সব বেলিন্ডার দেখাশোনার কাজে বা টেক কেয়ারের কাজে নিযুক্ত থাকে। আচ্ছা এখন বলি সিল বা স্পিরিট কি, এই মানে পোমটাতে সিল বা স্পিরিট কিভাবে আসলো। এখানে বলা হয়েছে যে মানুষ তৈরি হয় 4টা তত্ত্ব দিয়ে, সেটা হচ্ছে কি মানব শরীরের 4টি তত্ত্ব, ফায়ার, ওয়াটার, আর্থ অ্যান্ড এয়ার। এখানে বলা হয়েছে এই সিল্কগুলো কি ছিল, পূর্বজন্মে মানুষই ছিল, মৃত্যুর পরে এগুলো স্পিরিটে পরিণত হয়েছে। হ্যাঁ জি, এয়ার হচ্ছে বাতাস। মানব শরীরের 4টি তত্ত্ব ফায়ার, ওয়াটার, আর্থ অ্যান্ড এয়ার। এখানে বলা হয়েছে রাগী বা ঝগড়াটে অগ্নিতে রূপান্তরিত স্পিরিট স্যালামেন্ডার, মানে আগুন দিয়ে যেগুলো ঝগড়াটে ধরনের, পূর্বজন্মে যেসব মানুষ ঝগড়াটে ছিল, মানে ঝগড়া বিবাদ করতো, রাগী ছিল, তাদেরকে বলা হয় অগ্নিতে রূপান্তরিত স্পিরিট, ফায়ারে রূপান্তরিত স্যালামেন্ডার, ফায়ারে রূপান্তরিত স্পিরিট স্যালামেন্ডার, SALAMANDER, স্যালামেন্ডার। ওকে, তারপর বলেছে ওয়াটার, নম্র ভদ্র নারী যেগুলো ছিল পূর্বজন্মে, তারা মৃত্যুর পরে হয়েছে ওয়াটার স্পিরিট নিম্ফ, NYM, হ্যাঁ NYMPH, নিম্ফ, হ্যাঁ এই যে নিম্ফ, NYMPH। ওকে, তারপরে বিনয়ী বা মডেস্ট যারা ছিল পূর্বজন্মে, মাটির কাছাকাছি থাকে, সেগুলো পরিবর্তিত হয়ে তাদের মোরালিটি স্কেলটা নিচে নেমে যায়, মানে তারা একটু দুষ্টু প্রকৃতির হয়। এই দুষ্টু প্রকৃতির স্পিরিট এরা কি করে, একটু দুষ্টামি করে, তাই বলে তারা কিন্তু নেগেটিভ সেন্সে বলা হয় না, এগুলো কি একটু দুষ্টামি করে, এই স্পিরিটগুলোকে বলা হয় নোম। নোম বানানটা একটু অন্যরকম ছিল, এই মুহূর্তে মনে পড়ছে না, NOME দিয়ে লিখে রাখেন, মেবি এটা NOGM হবে মনে হয়, ওই কবিতার ভিতরে নোম লেখা আছে, তখন মিলিয়ে নিয়েন। হ্যাঁ, NOME দিয়ে লিখে রাখেন নোম। তাহলে কি হচ্ছে, আর্থ স্পিরিট। আর ফায়ার স্পিরিট কি হচ্ছে, স্যালামেন্ডার। আর ওয়াটার স্পিরিট কোনটা, নিম। আচ্ছা, আর আর্থ স্পিরিট হচ্ছে নোম। এরা কি হয়, মাটির কাছাকাছি থাকে কিন্তু কিছুটা দুষ্টামি করে, এদের মোরালিটি স্কেলটা নিচে নেমে যায় যখন, তখন তারা একটু দুষ্টামি করে, তাদেরকে বলা হয় আর্থ স্পিরিট, নোম। এরপরে লাস্ট ওয়ান এয়ারি স্পিরিট। বাকি কি থাকলো, এয়ারি স্পিরিট কোনগুলো, নোম না, নোম তো আর্থ স্পিরিট। বেলিন্ডাকে এই সবগুলো স্পিরিট ঘিরে রাখে, হ্যাঁ এই 4টাই ঘিরে রাখে। জি, ওরা কি একটু দুষ্টু প্রকৃতির হয়, মানে মানুষের ভিতর ঢুকে যে কোনো দুষ্টামি করাতে চায়। নোম আর্থ স্পিরিট,
এটা পড়তে কিন্তু অনেক মজা লাগবে, অনেক কিছু আছে এর ভিতরে। আচ্ছা, এয়ার স্পিরিট এখন বলি। এয়ার স্পিরিট কোনগুলো? যেসব মেয়েরা পূর্বজন্মে ঢঙ্গি থাকে। ঢঙ্গি বলতে কি বোঝায়? বেলিন্ডার মতো একটু ঢং করে, একটু অহংকার দেখায়, নিজেকে একটু ভাব দেখায় যারা, সে ধরনের মেয়েগুলো মৃত্যুর পরে কি হয়? এয়ার স্পিরিটে পরিণত হয়। সেটা হচ্ছে এরিয়েল। এরিয়েল, এরিয়েল, ওকে, এটা হচ্ছে এয়ার স্পিরিট। তাহলে এই 4 ধরনের স্পিরিট সম্বন্ধে আমরা জানলাম। তো এই পোমটাতে বেলিন্ডাকে 3টা পেলেন কি করে? নোম, ফায়ার, স্যালামান্ডার। ফায়ার স্পিরিট যারা ঝগড়াটে, অগ্নিমূর্তি ধারণ করে, রাগী হয়, তাদেরকে বলা হয় কি? স্যালামান্ডার। আচ্ছা, তো এখন বেলিন্ডাকে এই সমস্ত স্পিরিট কি করে রাখে? ঘিরে রাখে, বিভিন্ন বিপদ আপদ থেকে রক্ষা করে। বলা হয় বেলিন্ডার গাউন, যে ড্রেসটা পরে, সেই গাউনটাকেই রক্ষা করে প্রায় 50টা স্পিরিট। তাহলে কতগুলো স্পিরিট তাকে দেখাশোনা করে? অনেকগুলো স্পিরিট। আচ্ছা, আচ্ছা, তাহলে আমরা কিন্তু অনেক কিছু জানলাম। ফার্স্ট অফ অল কি জানলাম? মৌকিপিক পোম কি, তারপরে ক্যান্টো কি, তারপরে হ্যাঁ, পার্থক্য তো, আচ্ছা আমি তো পার্থক্যে ছিলাম, তাই না? আচ্ছা, কোথা থেকে কই গেলাম? আচ্ছা, এখন ইপিকে কি থাকে? গ্রেট ব্যাটেল থাকে, তাই না? ওয়ার বা গ্রেট ব্যাটেল থাকে, যুদ্ধ থাকে। বা ওয়ার, ওকে, গ্রেট ব্যাটেল। আচ্ছা, গ্রেট ব্যাটেল বা ওয়ার থাকে। মৌকিপিকে সেটা কি হয়েছে? মৌকিপিকে হয়েছে ওই ব্যারন এবং বেলিন্ডা একটা গেম খেলে, কার্ডের একটা গেম খেলে, যেটাকে বলা হয় অমব্রে। ব্যারন এবং বেলিন্ডা যে কার্ড দিয়ে গেমটা খেলে, সেটাকে বলা হয় অমব্রে। তো এখানে গ্রেট ব্যাটেল কি হচ্ছে? গেমস অফ অমব্রে। ঠিক আছে? গেমস অফ অমব্রে মানে কি? কার্ড দিয়ে খেলা গেম। ঠিক আছে? গেমস অফ কার্ড বা গেমস অফ অমব্রে। ঠিক আছে? আচ্ছা, এখন মানে কি এপিকে যেটা মানে যুদ্ধ ছিল, সেটা এখানেও যুদ্ধ আছে, কিন্তু কি দিয়ে? গেম খেলা, কার্ড দিয়ে। এটাতেই তো যুদ্ধের থেকে অনেক বড় কিছু ঘটতে যাবে। এই গেমটাকে নিয়েই কিন্তু ওই লবটা কাটাকাটি হবে। হ্যাঁ, অমব্রে অফ গেম, গেমস অফ অমব্রে। এই গেমটার নাম হচ্ছে অমব্রে। ওকে, এখন 3 নাম্বার হচ্ছে আর্মস অ্যান্ড ওয়েপন্স। আর্মস অ্যান্ড উইপন্স, এখানে আমরা এপিকে যেমন আর্মস অ্যান্ড উইপন্স ইউজ করা হয়, মোক এপিকে এখানে কি ইউজ করা হচ্ছে? বেলিন্ডার সাজগোজের দ্রব্য সামগ্রী, পাউডার, পাফ, প্যাচেস, এগুলো হ্যাঁ, অর্নামেন্টাল কসমেটিক্স থিংসগুলো কি করা হচ্ছে এখানে? মানে উইপন হিসাবে, অস্ত্র হিসাবে ইউজ হয়েছে। ওকে, হ্যাঁ, এই অস্ত্র দিয়ে বেলিন্ডা সাজগোজ করে নিজেকে আকর্ষণীয় করে ছেলেদের সামনে নিজেকে প্রেজেন্ট করতো, যার কারণে ছেলেরা অনেকটা আকৃষ্ট হয়ে বেলিন্ডার কাছে আসতো। ও পয়েন্টে, হ্যাঁ, কসমেটিক। আচ্ছা, আমি লিখে দিচ্ছি।
Belinda's Cosmetics. Belinda's Cosmetics. Cosmetics, powder, puffs, etc. হ্যাঁ আচ্ছা দিলাম। ওকে, 4 নাম্বারটা লিখছি না। 4 নাম্বার হচ্ছে যে লাস্টে থাকে কি ইপিকের ভিতর রিচুয়ালস থাকে, স্যাক্রিফাইসেস থাকে। এখানে 4 নাম্বার বেলিন্ডাস টয়লেট টেবিল অ্যান্ড অল্টার অফ লাভ, মানে টয়লেট টেবিল বলতে এখানে ড্রেসিং টেবিলকে বোঝানো হয়েছে। বেলিন্ডার ড্রেসিং টেবিলটা হচ্ছে এখানে রিচুয়ালস, রিলিজিয়াস থিংসের সাথে কম্পেয়ার করেছে। কারণ বেলিন্ডা যখন ঘুম থেকে উঠতো, ঘুম থেকে উঠে মানুষ কি করে, উপাসনা করে, ঈশ্বরের নাম নেয়। আর বেলিন্ডা কি করতো, ঘুম থেকে উঠে সে আয়নার সামনে যেত, ঘুম থেকে উঠে বেলিন্ডা কি করতো, মিররের সামনে দাঁড়াতো এবং প্রথমেই সে নিজেকে দেখতো এবং বলতো তুমি দেখতে এত সুন্দর, নিজেকেই নিজে সে অনেক সুন্দরী বলতো। এবং তারপর সে কি করতো, উপাসনা বলতে সে তার ড্রেসিং টেবিলের সামনে বসে যেত এবং অনেক সময় নিয়ে সাজগোজ করতো। আর তার এই সাজগোজে হেল্প করতো এই ইয়ারি স্পিরিটগুলো। হ্যাঁ, সবচেয়ে বেশি হেল্প করতো যে ঢঙ্গি স্পিরিটটা ছিল অ্যারিয়েল। আচ্ছা ঠিক আছে, তো আমরা কি জানলাম, মোক ইপিক কাকে বলে, ক্যান্টোস কাকে বলে, স্পিরিটগুলো কে কোনটা, এবং ইপিক এবং মোক ইপিকের মধ্যে পার্থক্য। না আর কিছু নাই, 4টা পার্থক্য। 4 নাম্বারটা হচ্ছে ওই যে রিলিজিয়াস রিচুয়ালস অ্যান্ড স্যাক্রিফাইসেস। হ্যাঁ এপিকে হবে, এপিকে হবে, আমি আর লিখছি না, মুখে বলে দিচ্ছি, আপনারা লিখেন। রিচুয়ালস অফ রিলিজিয়াস, রিচুয়ালস, রিচুয়ালস RITUALS অফ রিলিজিয়াস, স্যাক্রিফাইসেস ALS, rituals of religious sacrifices, rituals of religious sacrifices. আর বেলিন্ডাস টয়লেট টেবিল মানে ড্রেসিং টেবিল। হ্যাঁ সব জায়গায়, তো এই সব কিছু ট্রান্সপ্ল্যান্টেড হয়েছে ইপিক থেকে। পচা ফেলছে, পচা ফেলছে, হাস্যরসাত্মক মোক ইপিক পোম। আচ্ছা ঠিক আছে, জি আচ্ছা এই পোমটাতে কি কি ক্যারেক্টার আছে? মূল ক্যারেক্টার হচ্ছে বেলিন্ডা, সেকেন্ড ক্যারেক্টার ব্যারন, থার্ড ক্যারেক্টার ক্যারিয়েল, এটা আলেকজান্ডার পোপের ফ্রেন্ড। এটা মানে পোমের শুরুতে আলেকজান্ডার পোপ তার ফ্রেন্ডের কথা বলেছিল, এটা ক্যারেক্টারের মধ্যে পড়ে না। আর মূল ক্যারেক্টার হচ্ছে ব্যারন, বেলিন্ডা এবং স্পিরিটগুলো এরিয়েল, সিলফ, এরিয়েল এবং সিলফ বলতেই কিন্তু এরিয়েলকে বোঝাচ্ছে, সিলফ বা স্পিরিট হচ্ছে এরিয়েল। আর একটা ল্যাব ডগ থাকে, বেলিন্ডার একটা পেট ডগ থাকে, ল্যাব ডগ থাকে, তার নাম হচ্ছে শক, SHOCK, শক। আচ্ছা এখন আমি সামারিটা শুরু করি। The rape of the lock opens with a brief letter from Pope to the poem's real-life subject, Arabella, মানে বেলিন্ডা। Arabella হচ্ছে তার রিয়েল নেম, ঠিক আছে? Canto 1 begins with Belinda, the poem's beautiful heroine, has a dream in which a handsome, Canto 1 কিন্তু স্টার্ট হচ্ছে, Canto 1 begins with
Belinda, the poem's beautiful heroine, has a dream in which a handsome, well-dressed, young, charming man whispers sweet something into her ear. That dream has come from Ariel. That dream has come from the slave Ariel, the airy spirit who watches over her. মানে ক্যান্টো ওয়ানে আমরা কি বুঝলাম? ক্যান্টো ওয়ানটা শুরু হয়েছে বিলিন্ডার একটা স্বপ্ন দিয়ে। বিলিন্ডার স্বপ্নে একজন সুদর্শন যুবককে দেখছে যে কিনা তার কানের কাছে এসে সুইট সুইট সামথিং কিছু হুইসপার্স করছে, এবং এই ড্রিমটা এমনি এমনি আসে নাই। এই ড্রিমটা দেখিয়েছে তার স্পিরিট, এয়ারি স্পিরিট এরিয়েল। এরিয়েল একটা যুবকের ভূত তো যে কোনো সময় যে কোনো রূপ ধারণ করতে পারে, যে কোনো জায়গায় আসতে পারে। তো এরিয়েল কি করেছে? একটা যুবকের স্বপ্ন দেখেছে, সুন্দর একটা যুবকের স্বপ্ন দেখিয়েছে। কাকে? বিলিন্ডাকে। তো ক্যান্টাস ওয়ানটা আমরা এইভাবেই দেখি স্টার্ট হয়। ওকে, এখন ক্যান্টাস টুতে কি হচ্ছে? ইন ক্যান্টাস টু, ক্যান্টাস টুতে দেখা যায় স্লিপ দ্য এরিয়াল মেক্স এ স্পিচ টু অল আদার স্লিপ। মানে দেখায় যে ক্যান্টাস টুতে যে এরিয়াল অন্যান্য স্লিপদেরকে একটা মানে ওয়ার্নিং দেয়। ওয়ার্নিং বলতে মেক্স এ স্পিচ, হ্যাঁ একটা বক্তব্য দেয় কি, যে টেলিং দেম হি হ্যাড এ premonition or prediction that something terrible is about to happen. মানে অন্যান্য স্পিরিটদেরকে সতর্ক করে দেয় যে আমি একটা জিনিস প্রেডিক্ট করছি যে কিছু একটা অঘটন ঘটতে যাচ্ছে, কি ঘটবে আমি বলতে পারছি না। ঠিক আছে, তো এই ব্যাপারটা নিয়েই লেখা হয়েছে কি ক্যান্টাস টু। ক্যান্টাস টু, তাহলে ক্যান্টাস ওয়ানে আমরা কি দেখেছি? স্বপ্ন দিয়ে শুরু হলো, স্বপ্ন দেখাচ্ছে। আর ক্যান্টাস টুতে কি হলো? স্লিপ অন্যান্য স্লিপদেরকে সতর্ক, এরিয়াল অন্যান্য স্লিপদেরকে সতর্ক করে দিচ্ছে যে কিছু একটা ঘটতে যাচ্ছে। তাই তোমরা সতর্ক, আরও সতর্ক হও এবং বেলিন্ডাকে আরও বেশি সতর্কতার সাথে টেক কেয়ার করো। কিন্তু এত কিছু টেক কেয়ারের পরেও বেলিন্ডার লককে বাঁচানো যায় না। আচ্ছা, এটা যদি আমি অনেক কয়টা ক্লাস নিতে পারতাম না, অনেক মজা করে পড়াতে পারতাম, কিন্তু একটা ক্লাসে আমরা যখন পড়েছিলাম আমাদের টিচার এটা অনেক দিন ধরে পড়িয়েছিল, তো দুর্ভাগ্যবশত আমাকে খুব অল্প সময় শেষ করতে হচ্ছে। আচ্ছা, ক্যান্টাস থ্রিতে আমরা দেখি ক্যান্টাস থ্রিতে কি হয়। ওয়েট, হ্যাঁ, ক্যান্টাস থ্রিতে সামথিং টেরিবল হ্যাপেন্স ইন ক্যান্টো থ্রি। Belinda and Baron play a card game that called Ombre, কিছুক্ষণ আগে বললাম Ombre, in which Belinda wins. এই গেম খেলাটাতে বেলিন্ডা কি হয়? উইন করে। After Belinda wins the game, the Baron borrows a pair of scissors from Clarissa. Clarissa was a kind of maid of Belinda. ক্ল্যারিসার কাছ থেকে একটা সিজার ধার করে, হ্যাঁ, ধার করার পর কি করে? অ্যান্ড স্নিপস অফ দ্য লক। আমি বলছি, আগে সামারিটা খুব ছোট করে বলে নেই। তো ক্যান্টো থ্রিতে আমরা কি দেখি? যে ক্ল্যারিসার কাছ থেকে সিজার ধার করে এনে চুরিটা কি চুলটা কেটে ফেলে, এবং ক্ল্যারিসা আবার কি করতো? মনে মনে কাকে পছন্দ করতো? ব্যারনকে পছন্দ করতো। এই কারণে সে সিজারটা এমনভাবে ব্যারনকে দেয় যেন সে একটা উইপন দিচ্ছে, একটা অস্ত্র দিচ্ছে। মানে যে সে তো জি হ্যাঁ সেটা আমি বলছি স্পিরিটগুলো অনেক সর্বাত্মক চেষ্টা করে কিন্তু কোনোভাবেই তারা সফল হতে পারে না। কারণ কি সেটাও বলছি আমি। আগে আমি সংক্ষেপে এটা বলে নেই, মেইন থিমটা প্লটটা বলে নেই, তারপর ইন ডিটেল বলছি। আচ্ছা, তাহলে আমরা ক্যান্টোস ফোরে কি, এটা ক্যান্টোস ফোর তাই না? ক্যান্টোস ফোর না থ্রি? ক্যান্টোস থ্রি। আচ্ছা, কি খেলে? অমরে।
কার্ড গেম কল্ড অমব্রে ইন হুইচ বেলিন্ডা উইন্স। ওকে, তারপরে ক্যান্টো 4, ক্যান্টো 4-এ আর কিছুই না, ক্যান্টো 4-এ এখানে বেলিন্ডার কান্নাকাটি হাজারি এটাই আমরা দেখতে পাই। আর ক্যান্টো হ্যাঁ লকের জন্যে এবং ক্যান্টো 4-এ আমরা দেখতে পাই যে বেলিন্ডার লকটা কাটার পরে যদি বেলিন্ডার স্বামী মারা যেত বা তার প্রিয় ল্যাপডগটা মারা যেত, বেলিন্ডা যে পরিমাণ কষ্ট পেত তার থেকেও তার লক কাটার কষ্টটা অনেক বেশি ছিল, অনেক মর্মান্তিক ছিল। আচ্ছা, এটা গেল কি ক্যান্টো 4। এখন ক্যান্টো 5, ক্যান্টো 5-এ আমরা দেখতে পাই যে ক্ল্যারিসা তাকে অনেকভাবে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছে। কাকে? বেলিন্ডাকে। কারণ বেলিন্ডার সহচরী ছিল কি ক্ল্যারিসা, কিন্তু সে সহচরী হলেও সে কিন্তু শত্রু ছিল, বেলিন্ডা সেটা জানতো না। যাই হোক, ক্যান্টো 5-এ আমরা দেখতে পাই যে the poem concludes with the poet himself claiming the overall victory as he has written this beautiful poem commemorating the loss of the lock. ক্যান্টো 5-এ আমরা দেখতে পাই যে আলেকজান্ডার পোপ এই ভিক্টরিটাকে হেলেন অফ ট্রয়, আমরা ট্রয় পড়েছি না, ট্রয়ের যে ইম্পেরিয়াল টাওয়ার জয় করার মতো ব্যারনে এখানে যে বেলিন্ডার লকটা কেটে মানে ইম্পেরিয়াল টাওয়ার জয় করার মতো আনন্দটা পায়। এবং সে তার ক্যান্টো 5-এ কনক্লুড করেছে যে বেলিন্ডার চুলের এই স্টিলের পোয়েট বলেছেন যে বেলিন্ডার চুলের এই স্টিলের সিজারের সামনে অসহায়ত্ব যেন স্টিলের অস্ত্রের দ্বারা ইম্পেরিয়াল টাওয়ার্স অফ ট্রয়ের ধ্বংসের মতো, এবং ভবিষ্যতের কাছে বেলিন্ডা ছিল নিরুপায়। এখন আমি সম্পূর্ণ কবিতাটা বাংলায় বলছি, ঠিক আছে? বাংলাতেই তো বললাম, এখন ইন ডিটেল বলছি। প্রথম আমরা জানি যে ক্যান্টো 1-এ কি হয়েছিল, এরিয়েল ঘুমে স্বপ্ন দেখিয়েছিল। ক্যান্টো 2-তে বেলিন্ডা একটা অর্নামেন্টাল বার্জে উঠে প্লেজার ট্রিপে যায়। অর্নামেন্টাল বার্জ কি? একটা নৌবহর, ওই যে আগে জমিদারেরা খুব সুন্দর একটা নৌকাটা আবার সাজানো সুন্দর, নর্মাল নৌকা না কিন্তু কিছুটা লঞ্চ টাইপ এবং লঞ্চ টাইপের। আচ্ছা, যাই হোক, যেটা বলেছে যে প্লেজার ট্রিপে যায় বন্ধু বান্ধবদের নিয়ে, কি টেমস নদীর উপরে নৌ ভ্রমণ করে, ঠিক আছে? বেলিন্ডা ক্যান্টো 2-তে নৌ ভ্রমণ করে বন্ধু বান্ধবদেরকে নিয়ে, কোথায়? টেমস নদীর উপরে। এবং ক্যান্টো 2-তে বেলিন্ডার যে লক, হেয়ারের যে লক, চুলের লকের সুন্দর বর্ণনা দেওয়া হয়েছে। এই পেয়ার অফ লকস যেন তার শোভা আরও বাড়িয়ে দিয়েছে বা তার ইনফ্যাচুয়েটেড লাভার্সদের মনে ঝড় তুলে দিয়েছে। ক্যান্টো 2-তে তার এই লকের বর্ণনাটাই বেশি থাকে এবং লাভাররা কিভাবে তার লকের প্রেমে পড়েছে সেই সম্বন্ধে বিস্তারিত থাকে। ওকে, এখন ক্যান্টো 3-তে আমরা কি দেখি? ক্যান্টো 3-তে দেখা যায় অর্নামেন্টাল বার্ডসটি হ্যাম্পটন কোর্টের কাছে এসে দাঁড়ায়। ও আচ্ছা, বেলিন্ডা যে এই যে গেমটা খেলছিল, এটা কোথায় খেলছিল? হ্যাম্পটন কোর্ট নামে একটা স্থানে, যেখানে উচ্চবিত্ত সম্প্রদায়ের যারা ধনী ব্যক্তিরা তারা কি করত, এই হ্যাম্পটন কোর্ট নামে স্থানটাতে বিভিন্ন পার্টি অ্যারেঞ্জমেন্ট করতো, বল ড্যান্স করতো, গান বাজনা হতো, ফুর্তি করতো, গসিপের জন্য একটা সুন্দর জায়গা ছিল। হ্যাঁ, এটাকে বলা হয় হ্যাম্পটন কোর্ট। পিকনিক স্পট না ক্যাসিনো টাইপের মেবি। আচ্ছা, বেলিন্ডা ও তার সঙ্গীরা এখানেই একত্রিত হলো, ঠিক আছে? তাহলে ওই বজরাটা বা ওই নৌকাটা কোথায়? বজরা, জমিদারদের বজরা। তো ওই নৌকাটা কোথায় গিয়ে ভিড়লো? হ্যাম্পটন কোর্টের কাছে একটা ঘাটে পৌঁছলো, ঠিক আছে? তো সেখানে বেলিন্ডা তার বন্ধু বান্ধবদের নিয়ে একত্রিত হলো ফুর্তি করার জন্য। তো যখন সূর্যাস্ত হলো তখন বেলিন্ডা কি করলো?
কার্ড খেলায় মত্ত হলো দুইজন নাইটের সাথে। নাইট ওই যে ওদেরকেও নাইট বলা হয়। এখানে দুইজন নাইটের মধ্যে একজন নাইট হলো কে? ব্যারন। দুইজন নাইটের সাথে বিলিন্ডা কার্ড খেলায় খুবই দক্ষ পারদর্শী ছিল। তো কখন খেলাটা শুরু করলো? সূর্যাস্তের পরে। সারাদিন তো হই হট্টগোল আনন্দ করলোই। তো সূর্যাস্তের পরে হ্যাম্পটন কোর্টে তারা গেম খেলতে বসে গেল, কার্ড গেম খেলতে বসে গেল, এবং খেলছিল গেম কার সাথে? ব্যারনের সাথে। অফ অফ হুম